দেখুন এই বিয়ারিংটি খোলার জন্য আমি একটি বিয়ারিংয়ের পুলার বানিয়েছি, তাও নষ্ট বাদ দিয়ে বিয়ারিং দিয়ে। এই বিয়ারিং পুলারটি তৈরি নষ্ট বাদ দিয়ে বিয়ারিং দিয়ে। চাইলে আপনারাও এই ধরনের পুলার বানিয়ে নিতে পারেন। এই ধরনের পুলার বানালে এই বিয়ারিং খোলা খুবই সহজ। দেখেন আমি কীভাবে বিয়ারিংটি খুলে নিচ্ছি, খুবই সহজ। আপনারা নিজেরাও বানিয়ে নিতে পারেন যে কোনো ওয়ার্কশপ থেকে। তো এইভাবে এখানে রেঞ্জটি বাঁধিয়ে দেবেন এবং বডিটা এইভাবে হাত দিয়ে ঘোরাবেন। খুব সহজভাবে বিয়ারিংটি খুলে চলে আসবে, যত পাতলা বডি হোক। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজ আসবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। নেক্সট ভিডিও আসতেছে আরও শিক্ষণীয়।